সম্মানিত অতিথি, শিক্ষকবৃন্দ, সহপাঠী এবং উপস্থিত সকলকে জানাই শুভ সকাল এবং প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একত্রিত হয়েছি ভারতের গৌরবময় ইতিহাস এবং প্রজাতন্ত্র দিবস উদযাপন করবার জন্য। প্রতি বছর ২৬শে জানুয়ারি আমরা এই দিনটি উদযাপন করি, কারণ এই সেই দিন যখন ১৯৫০ সালে আমাদের সংবিধান কার্যকর হয়েছিল। ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক দেশ হিসাবে ঘোষণা করা হয়েছিল। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রাম ছিল এক দীর্ঘ ও কঠিন যাত্রা। ব্রিটিশ শাসনের শৃঙ্খল থেকে মুক্তি পেতে আমাদের দেশের বহু নেতারা তাদের ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু ১৯৪৭ সালে স্বাধীনতা লাভ করবার পরও আমাদের দেশ তখনও একটি শক্তিশালী ও সুশৃঙ্খল শাসন ব্যবস্থার প্রয়োজন ছিল। সেজন্য একটি সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু করা হয়। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচনার কমিটি তৈরি করা হয় এবং ৩ বছরের কঠোর পরিশ্রমের পর আমাদের সংবিধান সম্পূর্ণ হয়। এটি বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান এবং এর মূল ভিত্তি হল সাম্য, স্বাধীনতা এবং ন্যায়। এটি আমাদের দেশের প্রতিটি নাগরিককে সমান অধিকার প্রদান করে এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের স্বপ্ন দেখায়। আজকের এই দিনটি আমাদের শুধু উদযাপনের জন্য নয়, আত্মসমীক্ষার জন্যেও। আমাদের উচিত আমাদের সংবিধানের আদর্শকে বাস্তবায়িত করবার প্রতিজ্ঞা গ্রহণ করা। আজও আমাদের সমাজে বৈষম্য, দারিদ্র্য এবং অশিক্ষা বিদ্যমান। আমাদের দায়িত্ব হলো এই সমস্যাগুলোর সমাধান করা এবং আমাদের দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া। প্রজাতন্ত্র দিবস শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একটি বহুধর্মীয়, বহু সংস্কৃতির দেশ। এখানে একতা আমাদের প্রধান শক্তি। আমরা ভিন্ন মতাদর্শ এবং সংস্কৃতির মানুষ হলেও আমাদের মূল লক্ষ্যে আমরা এক। আজকের এই দিনে আসুন আমরা আমাদের দেশ এবং তার সংবিধানের প্রতি আমাদের দায়িত্ব পালন করার প্রতিজ্ঞা গ্রহণ করি। আমাদের উচিত সৎভাবে কাজ করা, সমাজের উন্নতির জন্য নিজেকে উৎসর্গ করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ভারত গড়ে তোলা। শেষ করার আগে আমি শুধু একটি কথাই বলতে চাই, যদি আমরা সত্যিকারের স্বাধীনতা চাই তবে আমাদের অবশ্যই নিজ নিজ ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে। আসুন আমরা একসঙ্গে সবাই মিলে কাজ করি এবং আমাদের ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তুলি। ধন্যবাদ। জয় হিন্দ।